Birds jumping and I hear my name, grasping into it. হ্যালো, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। দেখুন, আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে ডিপ ফ্রিজে এগুলো রাখা যায়। এখানে আছে কদু পাতা। কদু কিন্তু দুই ধরনের হয়, একটা লাউ আর একটা মিষ্টি লাউ বা কুমড়া আমরা যাকে বলি। এখানে আমি এক ধরনের লাউয়ের পাতা নিয়েছি। তারপরে এখানে দেখুন আমি মিষ্টি লাউয়ের পাতা নিচ্ছি। এগুলো কীভাবে ডিপ ফ্রিজে রাখবো সেটাও দেখতে দেখুন। দেখুন, এরকম বক্সে বড় নিতে হবে। আমি এই লাউয়ের পাতাগুলো এরকম বক্সে ভরে নিয়েছি। দেখুন, এভাবে বক্সের উপরে আমি প্লাস্টিক ডাব দিয়ে দিয়েছি। এভাবে করে দইটা আমি করে নিয়েছি। আমি এই লাউয়ের ডাঁটাগুলো ডিপ ফ্রিজে রাখবো না, সেজন্য এগুলো আলাদা করে নিয়েছি। দেখুন, এভাবে করে কিন্তু আমরা আমাদের গার্ডেনের টমেটো রেখেছি। এগুলো আপনারা 1 বছর পর্যন্ত ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। তারপরে এই চেরি টমেটোগুলো রেখেছি। এভাবে করে ডাঁটা শাকও ফ্রিজে রাখতে পারবেন, সেটা 1 বছর পর্যন্ত। কতটার বেশি বের করে আমি বানিয়ে তারপর এখন ডিপ ফ্রিজে রাখি। এভাবে করে আপনারা সারা বছর ডিপ ফ্রিজে এই ভেজিটেবলগুলি সংরক্ষণ করতে পারবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।